ভক্তির টানে ভগবান যখন নিজেই ছুটে এলেন। মথুরার নিকটবর্তী এক গ্রামে থাকত এক ছোট্ট মেয়ে। বৃন্দাবন খুব কাছে হওয়ায় তার গ্রাম দিয়ে প্রায়ই মানুষ যেত বাঁকে বিহারীজির দর্শনে। মেয়েটির বয়স তখন মাত্র 5 বছর। তখন সে তার বাবাকে বলেছিল, বাবা, আমাকেও একবার ঠাকুরজির দর্শনে নিয়ে চলো। বাবা স্নেহ ভরে বলেছিলেন, এখনো তুমি খুব ছোট মা, এতটা পথ হাঁটতে পারবে না, একটু বড় হলে নিয়ে যাব। সময় গড়িয়ে গেল। 7 বছর বয়সে আবার সেই আবদার, কিন্তু কোনো না কোনো কারণে যাওয়া আর হলো না। হৃদয়ে বেড়ে উঠল দর্শনের তৃষ্ণা। ছোট্ট মেয়েটির মনে কিন্তু ঠাকুরজির প্রতি গভীর প্রেম জন্মে গিয়েছিল। সে মনে মনেই তাকে স্মরণ করত, ভাবত, আমার সব বন্ধুরা দর্শন করে এসেছে, শুধু আমি পারিনি। সময় পেরিয়ে গেল। 17 বছর বয়সে তার বিয়ে ঠিক হলো। আর আশ্চর্যের বিষয়, তার শ্বশুরবাড়ি হলো বৃন্দাবনের একেবারে কাছেই। সে মনে মনে ভাবল, এবার নিশ্চয়ই ঠাকুরজির দর্শন হবে। বিয়ের পর একদিন স্বামী স্ত্রী যমুনা নদীর ধারে বসে। স্বামী স্নানে গেলেন, আর মেয়েটি ঘোমটা টেনে বসে ভাবতে লাগলো, আমি এতদিন ধরে ঠাকুরজিকে ভক্তি করেছি, কিন্তু কখনো তো কোনো সম্পর্ক স্থাপন করিনি। হঠাৎ মনে এলো, ঠাকুরজির বয়স তো প্রায় আমারই মতো, তাহলে আজ থেকে তিনি আমার দেওর হলেন। সে মনে মনে বলল, ঠাকুরজি, আজ থেকে আমি আপনার ভাবি, কিন্তু কবে আপনি আমায় ভাবি বলে ডাকবেন? ঠিক তখনই পাশে এলো এক কিশোর শ্যামবর্ণ ছেলে আর ডাকলো, ভাবি, ভাবি। মেয়েটি হতভম্ব। এক নতুন জায়গায় কে তাকে ভাবি বলে ডাকছে? ছেলেটি ঘোমটা টানতেই সে এক ঝলক তাকালো, আর সে পালিয়ে গেল। পরে সব কথা স্বামীকে জানালে তিনি বললেন, চিন্তা করো না, আবার দেখলে আমি বুঝে নেব। কয়েকদিন পর শাশুড়ি মা বললেন, বৌমা এসেছে, এবার তো বাঁকে বিহারীজির দর্শনে যেতে হবে। মন্দিরে গিয়ে স্বামীর কথায় সে ঘোমটা তুলল, আর যা দেখল, বাঁকে বিহারীজির জায়গায় সেই একই কিশোর মিষ্টি হাসিতে তাকিয়ে আছে। সে চিৎকার করে স্বামীকে ডাকল। স্বামী সব শুনে স্তব্ধ হয়ে গেলেন। তিনি সেখানেই স্ত্রীর চরণে পড়ে বললেন, তুমি সত্যিই ধন্য। আমরা বছরের পর বছর এখানে থেকেও দর্শন পাইনি, আর তোমার নিষ্কলুষ ভক্তিতে ঠাকুরজি নিজেই প্রকাশ পেলেন। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, ভক্তির কোনো বয়স নেই। সম্পর্ক গড়ে তুললে ভগবানও সাড়া দেন। নিষ্কলুষ প্রেমেই ঈশ্বর প্রকাশিত হন। ভগবান রূপ চান না, তিনি চান হৃদয়ের সম্পর্ক। তাই ভক্তির টানে ভগবান নিজেই ছুটে এলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।